হ্যালো অ্যাসপিরেন্টস, আমি তোমাদের দীপাঞ্জন স্যার আড্ডা 24/7 বেঙ্গলির তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট জানাতে চলে এলাম। তোমাদের বহু প্রতীক্ষিত ক্লার্কশিপ এক্সামের যে টাইপিং টেস্ট, তার ক্ষেত্রে যারা যারা সিলেক্টেড হয়েছো তাদের নাম এবং রোল নাম্বার কিন্তু সদ্য প্রকাশিত হয়েছে। অর্থাৎ টাইপিং টেস্টের জন্য যারা এলিজেবল, যারা যারা সিলেক্টেড হয়েছো তাদের নাম এবং রোল নাম্বার কিন্তু পিএসসি রিসেন্টলি জানিয়েছে এই কিছুক্ষণ আগেই। যারা যারা এখনও চেক আউট করোনি তাদেরকে বলবো ইমিডিয়েট যাও পিএসসির ওয়েবসাইটে চেক আউট করে নাও, এবং আমরাও এটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সো বেস্ট অফ লাক যারা যারা সিলেক্টেড হলে ফর টাইপিং টেস্ট, আর জানিও কারা কারা সিলেক্টেড হয়েছো। আর তোমাদের আগামী দিনের পথ আরও সফল হোক এবং তোমরা সফলতার দিকে এগিয়ে যাও। আড্ডা 24/7 বেঙ্গলি তোমাদের সবসময় পাশে ছিল, আছে এবং থাকবে। থ্যাংক ইউ টু অল অফ ইউ।